বন্ধুরা, আমরা শাখাইতবাদের বাদ থেকে বিদায় নিব। বিদায় নেবার আগে আপনাদের গারো সমাজের একজন আইকনের সাথে পরিচয় করে দিচ্ছি, মিউজিক আইকন। এবং যারা তরুণ রয়েছেন, যারা গান করছে, তাদের মধ্যে খুব পরিচিত মুখ গারো সমাজে, এবং আপনাদের কিছু তথ্য দিই তার সম্পর্কে। তার পুরো ফ্যামিলি হচ্ছে মিউজিকের সঙ্গে জড়িত। তার বাবা, তার মা, তার ভাই বোন সবাই মিউজিক পছন্দ করেন। একটা শিল্পী পরিবার থেকেই তিনি এসেছেন। এবং আমাদের ছোট ভাই বয়সে অনেক ছোট, এবং ওর যে গানের গলা এত চমৎকার, আপনারা মিউজিক ভিডিওগুলো দেখতে পারেন ইউটিউবে। তার একটা মিউজিক ভিডিও রয়েছে যেটার ভিউ হয়েছে 5 মিলিয়নেরও বেশি বাংলাদেশ এবং মেঘালয় রাজ্যে। এই মিউজিক ভিডিওটা, এই গানটা ওরই লেখা, ওরই সুর করা। এবং এই গানটা হচ্ছে মূলত এই সোমেশ্বরী নদীকে নিয়ে লেখা। সোমেশ্বরী নদীতে একটা ছেলে তার প্রিয়তমাকে কিছু কথা বলছে, মনের কিছু ভাব প্রকাশ করছে, এটা নিয়ে হচ্ছে গানটা। একটা রোমান্টিক সং। এই গানটার গীতিকার সুরকার মিথ্যাল রংদি নিজেই, ওর নাম হচ্ছে মিথ্যাল রংদি। প্লিজ তুমি একটু হাই বলো আমাদের বন্ধুদেরকে। হাই। ওকে, ও হচ্ছে মিথ্যাল রংদি, বর্তমানে গারো তরুণদের মধ্যে সবচাইতে জনপ্রিয় সিঙ্গার, এবং তাকে সবাই চেনেন। আমাদের বন্ধুদের মধ্যে যারা মান্দি সমাজের আছেন তারা নিশ্চয়ই মিথ্যালকে চেনেন, এবং যারা চেনেন না আমি আপনাদের বলবো অবশ্যই অবশ্যই ইউটিউবে আপনারা মিথ্যাল রংদি দিয়ে সার্চ করবেন। সার্চ করলে তার গানগুলো পাবেন। তো এখন তার সবচাইতে পপুলার যে গানটা, যেটা সোমেশ্বরী নদীকে নিয়ে লেখা, সোমেশ্বরীর পারে, আমরা সেই গানটা শুনতে শুনতে এই বাদ থেকে বিদায় নিচ্ছি। কি যেন বাদটা? শাখাইতবাদ। শাখাইত, ওকে, শাখাইত বাদ থেকে বিদায় নিচ্ছি। তো মিথ্যাল, তুমি একটু আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বললে বলো, অথবা গান শুরু করতে পারো, কোনো অসুবিধা নেই। ও সবচাইতে পপুলার শিল্পী, গারোদের মধ্যে সবচেয়ে পপুলার। এবং আপনাদের আরও বলি, মেঘালয় রাজ্যে এই গানটা রিমেক করা হয়েছে, আরও রিমেক করার কথা মাথায় পরিকল্পনা চলছে। মেঘালয় রাজ্যের একজন বিখ্যাত শিল্পী, নামটা কি যেন? জিতুপন বোরা। উনি অলরেডি এটা রিমেক করেছেন, আরও কাজকর্ম, আরও কাজ চলছে। ওখানে বিভিন্ন ন্যাশনাল প্রোগ্রামে এই গানটার সঙ্গে নাচ করা হয়, বাংলাদেশেও করা হয় বিভিন্ন জায়গাতে। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে মিথ্যাল রংদির গানে চলে যাচ্ছি। প্লিজ মিথ্যাল। সকলকে স্বাগতম সোমেশ্বরী পারে। আমার সেই গানটি দিয়ে শুরু করি। সালনা পামু চামি
প্রকৃতির সামনে আপনাদের জানাই স্বাগত। আগে ঝর্ণাকে পাহাড়কে বুকে ধারণ করুন, তাহলেই সে ঝর্ণার মতো প্রকৃতির মতো সুন্দর মানুষ হয়ে উঠবে। সকলকেই আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে হ্যাপি নিউ ইয়ার শুভ নববর্ষ, সবুজ সবুজ পৃথিবীর সবুজ শুভকামনায়।